প্ল্যাটফর্মে চলে এসেছি, দেখতে পাচ্ছেন ট্রেনটাও কিন্তু দাঁড়িয়ে আছে। আমি আপনাদেরকে একটু ট্রেনটাও দেখাচ্ছি। কপোতাক্ষ এক্সপ্রেস এটা 2:15 মিনিটে ছেড়ে যাবে খুলনার উদ্দেশ্যে। আর এই ট্রেনটা অনেক সুন্দর। বর্তমানে রাজশাহী থেকে ঢাকাগামী এবং রাজশাহী থেকে খুলনাগামী যে কটা ট্রেন আছে প্রত্যেকটা ট্রেনই কিন্তু অনেক সুন্দর, এবং ট্রেনের জার্নি আসলে অনেক সুন্দর। যারা ট্রেনে ভ্রমণ করেন তারা নিশ্চয়ই জানেন ট্রেনের জার্নিটা কতটা সুন্দর। তো আর সব থেকে মজা লাগে ট্রেনের পেছন পেছন কিছু মানুষ যে দৌড়ায়। আমি যদি আজকে পাই দেখতে আপনাদেরকে দেখাবো। আমি প্ল্যাটফর্ম ধরে হেঁটে যাচ্ছি, অনেক শব্দ শোনা যাচ্ছে না।